নমস্কার। আমার এখনকার নিবেদন রূপকথা। এটি একটি সংগৃহীত কবিতা, প্রায় অজানা সুদূর কোনো এক অতীতের কথা, যখন সমস্ত আকাশ জুড়ে দল বেঁধে থাকত সাদা মেঘ, সারি সারি শুভ্র মেঘের পর্বত আর বুনো ঘোড়ার দল। চল, ছুটে চল, নিয়ে চল মেঘেদের ঘর বাড়ি নদী জঙ্গল, দুরন্ত ব্যস্ততার মতো আদিমতম নরনারীর ছুটে চলা অববয়ে। কখনো সেই মেঘে অনাগত এক নিষ্পাপ শিশুর হাসি মুখ ফুটে রয়। প্রায় অজানা সুদূর কোনো এক অতীতের কথা, যখন বিশুদ্ধ কোনো দীর্ঘ কুয়াশার রাত্রি শেষে পৃথিবীর জমাট বেঁধেছিল একটি শিশুর বিন্দুর মতো। তার উপর জন্ম নিয়েছিল পৃথিবীর ঘাস, তার উপর উড়ে চলা ফড়িং এর নাচ, ঝিনুক খোলস মেলে বাতাসে উড়িয়ে দিত মুক্তার মতো যন্ত্রণা। প্রতিটি সমুদ্রে জমাট বেঁধেছিল হীরকের মতো বিশুদ্ধ শিশিরের কণা। স্বর্গের অপ্সরীরা মেঘের সিঁড়ি বেয়ে পৃথিবীতে নামত গোধূলি বেলায়। শিশিরের সমুদ্রে ঢেউ নেচে উঠত উল্লাস প্রাণের খেলায়। তাদের শরীর থেকে বাতাসে ছড়াতো ঘ্রাণ, তাদের কণ্ঠে পৃথিবীর সব সুর, সব গান। সেই ঘ্রাণ শুষে নিল ফুল, সেই গান ঠোঁটে নিল পাখি। জলকেলি শেষে তাহাদের রূপ সুরাপাত্রে গেল রাখি। অতঃপর শিশিরের ঘাসে পা ছোঁয়ালো তারা, সবুজ হয়ে মিলিয়ে গেল সেই ঘাসে। ফড়িংয়ের ডানার আঙ্গুল স্পর্শ করল তারা। কেউ কেউ হয়ে গেল লাল নীল হলুদ বেগুনি, সকাল হতে সন্ধ্যা বাঁকা ধনুকের মতো। পৃথিবীর এক প্রান্ত হতে অন্য প্রান্তে বর্ণিল রংধনু। প্রায় অজানা সুদূর কোনো এক অতীতের কথা, সাদা মেঘে হাসি মুখে দেখা গিয়েছিল যারে। বহু বছর পরে সেই শিশু আজ মানুষের ঘরে। বহু বছর পরে সেই শিশু আজ পৃথিবীর পরে। এই ঘাস, এই জল, শিশিরের ফল, রং আর ঘ্রাণে মিশে থাকা সেই সব অপ্সরীদের পরে যায় মনে, ভালোবেসে ছুঁয়ে যায় চিরচেনা পুরুষের মতো। লজ্জাবতী লতার মতো ঘুম ভেঙে জেগে ওঠে তারা, শরীরে তাদের এখনো মৃগনাভি ঘ্রাণ। কিন্নর কণ্ঠে গেয়ে ওঠে তারা প্রণয়ের গান। নমস্কার।